আসসালামু আলাইকুম এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য অনেক মজার একটি রেসিপি নিয়ে এসেছি। এটা হচ্ছে চাইনিজ প্লেটার। যারা একটু ভিন্নধর্মী খাবার পছন্দ করে থাকেন তাদের জন্য কিন্তু এই রেসিপিটি খুবই উপকারে আসবে। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো বাংলাদেশের চাইনিজ রেস্টুরেন্টগুলোতে কিভাবে এই চাইনিজ প্লেটারটা তৈরি করে। তো চলুন রেসিপিটি দেখে নিন। তো ফ্রাইড রাইস তৈরি করার জন্য আমি এখানে প্রায় 6 কাপ পরিমাণ চাল সেদ্ধ করে নিয়েছি। এগুলোকে কিন্তু পুরোপুরি সেদ্ধ করা যাবে না, 70% করে সেদ্ধ করে নিতে হবে। তো কিছুটা তেল আর কিছুটা লবণ দিয়ে আমি এগুলোকে সেদ্ধ করেছি। দেখুন, এগুলোকে আঙুল দিয়ে টিপলে কিন্তু কিছুটা শক্ত থাকছে। তারপর চুলোতে আমি একটি বড় সাইজের হাঁড়ি বসিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে নিলাম 4 টেবিল চামচ পরিমাণ বাটার। তো বাটারের পরিবর্তে আপনারা তেল বা ঘিও ইউজ করতে পারবেন, তবে বাটার বা ঘিটা ইউজ করলে বেশি মজা হবে। তো এটাকে আমি এভাবে মেল্ট করে নিয়েছি। এরপর আমি এখানে দিয়ে নিলাম 2 টেবিল চামচ পরিমাণ রসুন কুচি। তারপর দিয়ে নিলাম 2 টেবিল চামচ পরিমাণ আদা কুচি। এখন এগুলোকে নাড়াচাড়া করে কিছুটা ভেজে নেব। তো মনে রাখবেন, আদা আর রসুনটা কিন্তু এভাবে কুচি করে দিতে হবে, আবার বেটে দেওয়া যাবে না, এতে করে স্বাদটা ভিন্ন আসতে পারে। তারপর আমি এখানে 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি এবং 4-5টা কাঁচামরিচ ফালি দিয়ে নিয়েছি। তারপর আমি এখানে দিলাম 1 কাপ পরিমাণ বরবটি কুচি। তারপর দিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ গাজর কুচি। এখন এগুলোকে খুব ভালো করে নাড়াচাড়া করে মিক্স করে নিচ্ছি। তো এগুলোকে কিছুটা নাড়াচাড়া করে মিক্স করে ভেজে নিতে হবে। তো আমি এখানে কিছুটা বাটার দিয়ে নিলাম, আরও আমার কাছে মনে হয়েছে এখানে বাটার কিছুটা কম হয়েছে, তাই কিছুটা দিয়ে নিলাম। তারপর স্বাদ মতো লবণ দিয়ে এগুলোকে নাড়াচাড়া করে ভালো করে ভেজে নিব। তো কতক্ষণ ভেজে নিয়ে আমি এখন এখানে যে রাইসগুলো সেদ্ধ করে নিয়েছি ওগুলো ছোট একটি বাটিতে নিয়ে নিচ্ছি। এখন আমি রাইসগুলো সার্ভ করব। তো দেখুন, চামচ দিয়ে চেপে চেপে রাইসগুলো বাটিতে নিয়ে এরপর প্লেটে এভাবে রাখলে কিন্তু খুব সুন্দরভাবে এটা সার্ভ করা হয়ে যাবে। তো এখন আমি চাইনিজ মিক্স ভেজিটেবলটা রান্না করে নেব। তার জন্য চুলোতে একটি কড়াই বসিয়ে এর মধ্যে আমি 2 টেবিল চামচ পরিমাণ বাটার দিয়েছি। এখানেও বাটারের পরিবর্তে তেল বা ঘি ইউজ করতে পারেন। তারপর আমি এখানে 2 টেবিল চামচ পরিমাণ রসুন কুচি এবং 2 টেবিল চামচ পরিমাণ আদা কুচি দিয়ে কিছুটা ভেজে নিয়েছি। তারপর আমি দিয়ে নিচ্ছি এখানে ক্যাপসিকাম এবং কি পেঁয়াজ, বাঁধাকপি এভাবে গোল গোল করে কেটে নিয়েছি। তো এগুলো দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে মিক্স করে নিচ্ছি। তো এখানে আমি সবগুলো 2 কাপ পরিমাণ করে দিয়েছি। আপনারা এখানে আপনাদের পছন্দ মতো সবজি ইউজ করতে পারেন। তো এগুলোকে নাড়াচাড়া করে ভেজে নিয়ে আমি এখন এখানে অন্যান্য উপকরণগুলো অ্যাড করে নিব।
তো দিয়ে নিচ্ছি এখানে বরবটি এভাবে কেটে নিয়েছি, তারপর এখানে গাজর, তারপর এখানে আমি একটি ছোট সাইজের পেঁপে সেদ্ধ করে নিয়ে তারপর দিয়ে নিচ্ছি। তো এগুলোকে আমি আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম। তো দেখুন এগুলোকে দিয়ে আমি ভালো করে আবারও নাড়াচাড়া করে সবগুলো উপকরণ মিক্স করে নিয়েছি। এখন এখানে দিয়ে নিলাম 2 টেবিল চামচ পরিমাণ টমেটো কেচাপ এবং 2 টেবিল চামচ পরিমাণ সয়া সস। তারপর দিয়ে নিচ্ছি সাদা গোলমরিচের গুঁড়া 1 চা চামচ দিয়েছি। তারপর দিয়ে নিলাম 1 চা চামচ পরিমাণ চিনি। সেই সাথে দিয়ে নিচ্ছি আগে থেকে সেদ্ধ করে রাখা মুরগির মাংস, এটাকে আমি লবণ দিয়ে সেদ্ধ করে রেখেছিলাম। তারপর দিয়ে নিচ্ছি এখানে যে চিকেনটাকে আমি সেদ্ধ করে রেখেছিলাম, ওই চিকেন স্টকটা ফেলে দেইনি, ওটাকে রেখে দিয়েছি। তো এখন আমি চিকেন স্টকটা এখানে দিয়ে নিচ্ছি। তো দেখুন চিকেন স্টকটা দিয়ে আমি এগুলোকে ভালো করে নাড়াচাড়া করে কিছুটা রান্না করে নিয়েছি। তারপর আমি একটি বাটিতে দিয়ে নিচ্ছি কর্নফ্লাওয়ার। তো এখানে আমি প্রায় 5 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়ে এবং কিছুটা পানি দিয়ে আমি এগুলোকে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। তো এখানে কিন্তু আটা বা ময়দা দিয়ে করা যাবে না, এখানে কর্নফ্লাওয়ারটাই কিন্তু দিতে হবে। তো কর্নফ্লাওয়ারটা মিক্স করে নিয়ে আমি এখানে এভাবে দিয়ে নিচ্ছি। তো একসাথে দিলে হয়তো বা দলা পেকে যাবে, তাই চামচ দিয়ে দিয়েছি। তো এই কর্নফ্লাওয়ারটা দিলে কি হবে সেটা হচ্ছে যে পানিটা, এই পানিটা কিন্তু একদম থকথকে হবে, এটা আর ছাড়া ছাড়া থাকবে না। তো দেখুন আমি এটাকে ভালো করে মিক্স করে নিয়ে কিছুটা পেঁয়াজ পাতা দিয়েছি এবং কি 1 টেবিল চামচ পরিমাণ লেবুর রস দিয়ে ভালো করে নাড়াচাড়া করে রান্না করে নিচ্ছি। তো দেখুন এই ঝোলটা এখন একদম থকথকে হয়ে গেছে, এখন কিন্তু আগের মতো ছাড়া ছাড়া নেই, দেখতেই পাচ্ছেন। তো এই চাইনিজ ভেজিটেবলটা কিন্তু হয়ে গেছে। তো এখন আমি এটাকে নামিয়ে ফেলবো। তো নামিয়ে আমি এখন সার্ভ করে নিচ্ছি। এখন আমি চলে যাব সুইট অ্যান্ড সাওয়ার স্টিম তৈরি করতে। তো এখানে আমি প্যানের মধ্যে দিয়ে নিলাম 2 টেবিল চামচ পরিমাণ মেল্ট করা বাটার। তারপর দিয়ে নিলাম 1 টেবিল চামচ রসুন কুচি এবং 1 টেবিল চামচ আদা কুচি। তারপর এগুলোকে কিছুটা ভেজে নিয়ে আমি এখানে দিয়ে নিয়েছি 2 কাপ পরিমাণ চিংড়ি। তো মাছগুলো দিয়ে আমি এখানে পরিমাণ মতো লবণ দিয়েছি। তো দিয়ে উপকরণগুলো খুব ভালো করে মিক্স করে ভেজে নিচ্ছি। তারপর এখানে দিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। তারপর দিয়ে নিচ্ছি ফালি করা কাঁচামরিচ আর এখানে দিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ টমেটো কেচাপ। এরপর আমি এখানে দিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ সয়া সস, দিয়ে নিচ্ছি 1 চা চামচ পরিমাণ সাদা গোলমরিচের গুঁড়া। তারপর দিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ চিনি। এখন সবগুলো উপকরণ খুব ভালো করে মিক্স করে নিয়ে কিছুটা ভেজে নিব। তো দেখুন এগুলোকে আমি ভালো করে এভাবে ভেজে নিচ্ছি। তারপর আমি এখানে 1 কাপ পরিমাণ পানি অ্যাড করে দিলাম। তো পানিটা দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে এটাকে জাল করে নিচ্ছি। তো এখন এখানে যেই কর্নফ্লাওয়ারটা গুলে রেখেছিলাম ওটা দিয়ে নিচ্ছি। তো কর্নফ্লাওয়ারটা দিয়ে আবারও এটাকে ভালো করে নাড়াচাড়া করে নিব। তো ঝোলটা কিন্তু থকথকে হয়ে আসবে এই কর্নফ্লাওয়ারের মিশ্রণটা দিলেই। তারপর আমি এখানে লেবুর রস অ্যাড করে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ। তারপর এটাকে নাড়াচাড়া করে এগুলোকে জাল করে নিয়েছি। তো দেখুন এগুলো হয়ে গেছে, এখন আমি এগুলোকে নামিয়ে ফেলবো। তারপরে এই সুইট অ্যান্ড সাওয়ারটা রাইসগুলোর সাথে সার্ভ করে নিয়েছি। তো এখন আমি চিকেন ফ্রাইটা করে নিচ্ছি। তো চিকেন ফ্রাই করার জন্য আমি এখানে 2 কেজি পরিমাণ চিকেন নিয়েছি এবং কি রেগুলার কাটিং করে নিয়েছি। তারপর আমি এখানে অ্যাড করে দিলাম 1/4 কাপ পরিমাণ আদা বাটা এবং 1/4 কাপ পরিমাণ রসুন বাটা। তারপর আমি এখানে দিয়ে নিচ্ছি 1.5 টেবিল চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া। তো লাল মরিচের গুঁড়াটা স্বাদ অনুযায়ী এটা আপনারা বেশি বা কমও দিতে পারেন। তারপর দিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ ধনে এবং জিরে গুঁড়া।
দিয়ে নিচ্ছি সামান্য পরিমাণ হলুদ গুঁড়া। তো হলুদ গুঁড়াটা একদম কম দিতে হবে। তারপর আমি এখানে দিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ সয়া সস। এরপর এখানে দিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ টমেটো কেচাপ। তারপর আমি এখানে দিয়ে নিচ্ছি স্বাদমতো লবণ। লবণটা দিয়ে এখানে দিয়ে নিচ্ছি 3টে ডিম। তো রুম টেম্পারেচারে থাকা 3টে ডিম আমি এখানে দিয়ে নিচ্ছি। তো দেখুন ডিমগুলো দিয়ে আমি এখানে দিয়ে নিচ্ছি 4 টেবিল চামচ পরিমাণ ময়দা। তো এখানে কিন্তু আটা বা অন্য কিছু অ্যাড করা যাবে না, এখানে ময়দাটাই অ্যাড করতে হবে। তো ময়দাটা দিয়ে আমি এখন উপকরণগুলো খুব ভালোভাবে চিকেনের সাথে মেখে নিব। তো এভাবে ভালো করে চিকেনের সাথে এগুলোকে মেখে নিয়ে ম্যারিনেট হওয়ার জন্য এটাকে রেস্টে রেখে দিতে পারেন যদি হাতে সময় থাকে, আর যদি সময় না থাকে তাহলে ইনস্ট্যান্টলি এটাকে ভেজে নিতে পারেন। তো দেখুন আমি এগুলোকে ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি। তো এগুলো ম্যারিনেট করা হয়ে গেছে। আমি এখানে দিয়ে নিচ্ছি কিছুটা লেবুর রস। আবারও এটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি। তো দেখুন, তো দেখতেই পাচ্ছেন এটা ম্যারিনেট করা হয়ে গেছে। আমি এখন এটাকে 1 ঘন্টার মতো রেস্টে রেখে দিব, তারপর আমি এটাকে ফ্রাই করব। তো ফিরে আসলাম 1 ঘন্টা পর। চুলোতে আমি একটি প্যান বসিয়ে তার মধ্যে পর্যাপ্ত পরিমাণে তেল গরম করে নিয়েছি। তো তেলটা কিছুটা গরম হয়ে আসার পর আমি এখানে চিকেনগুলো দিয়ে নিচ্ছি। তো একটু একটু করে আমি এখানে 4টি চিকেন দিয়েছি। তো চিকেনগুলোকে আমি এখন ভেজে নিব। এভাবে 4-5 মিনিট ভেজে নিচ্ছি। তো এভাবে 4-5 মিনিট ভেজে নেওয়ার পর আমি চিকেনগুলোকে উল্টিয়ে নিয়েছি। তো এই চিকেনগুলো ভাজতে আমার প্রায় 12 মিনিট সময় লেগেছে। তো এইভাবে 10 থেকে 12 মিনিট সময় পর্যন্ত ভেজে নেওয়ার পর চিকেনগুলো হয়ে এলে এগুলোকে তেল থেকে ছেঁকে উঠিয়ে নিতে হবে। তো একটু একটু করে আমি তেল থেকে ছেঁকে চিকেনগুলো উঠিয়ে নিচ্ছি। আমার চিকেনগুলো হয়ে গেছে। তো তেল থেকে ছেঁকে আমি চিকেনগুলো উঠিয়ে এই একই তেলের মধ্যে আমি সেকেন্ড বেসটাও ভেজে নিচ্ছি। তো দেখুন এগুলো হয়ে গেছে। তো আমার চিকেনগুলো হয়ে গেছে, আমি এখন চিকেনটাও সার্ভ করে নিয়েছি। তো এরই মাঝে আমার চাইনিজ প্লেটার একদম রেডি। তো দেখুন খুব অল্প সময়ের মধ্যে আমার এই চাইনিজ প্লেটারটা হয়ে গেল। তো বাংলাদেশের রেস্টুরেন্টের স্টাইলে একদম পারফেক্টভাবে এই চাইনিজ প্লেটারটা আপনারা বাসায় এভাবে করে নিতে পারবেন। তো আশা করছি আমার রেসিপিটি ভালো লেগেছে, আর ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।